আসসালামু আলাইকুম বন্ধুরা, আমির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আমিরুল ইসলাম আপনাদের নতুন প্রোগ্রামে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক, আজকে আমি আলোচনা করব ছাগলের ঠান্ডা কাশি রোগ নিয়ে। তো আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমার সাথে থাকবেন। দর্শক, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করি এবং কী ওষুধ ব্যবহার করবেন সেই ওষুধটা আপনাদের দেখাইয়া দিই। দর্শক, ছাগলের যেসব রোগ রয়েছে তার মধ্যে অন্যতম রোগ হচ্ছে ঠান্ডা কাশি ছাগলের। এই ঠান্ডা কাশি অনেক সময় ভালো হতে চায় না। এর জন্য আমরা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে থাকি। তদ্রূপ আমিও বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছিলাম এবং যে ফলাফলটা সবচাইতে বেশি আমি পেয়েছি সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব মূলত। তো দর্শক, ঠান্ডা কাশি আবহাওয়াজনিত কারণে হয়, আবহাওয়া পরিবর্তন হলে পারে হয়। এছাড়াও তার ভিতরে যদি কোনো রকম সমস্যা থাকে, জ্বর থাকে, এই সব কারণেও বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এর জন্য আমি এই যে একটা দেখতে পাচ্ছেন আমার হাতে ওষুধ, এটির নাম হচ্ছে ডেক্সট্রিম। দর্শক, আপনারা হয়তো মনে করবেন অনেকে যে আমি হয়তো কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ করছি। না, আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ করছি না। কেননা খামারিদের কিসে লাভ হবে সেটা আমাদের দেখতে হবে। আমাদের খামারিদেরকে একযোগে কাজ করতে হবে, তাহলে দেশে খামার করে উন্নয়ন হওয়া সম্ভব হবে। এটি মূলত একটি মানুষের ওষুধ। ডেক্সট্রিম শুষ্ক কাশির জন্য, অর্থাৎ আপনার ছাগলের যদি কাশি লেগে থাকে, সবসময় কাশি লেগেই থাকে, নাক দিয়ে যদি না বের হয়, অনেক সময় নাক দিয়েও বের হয়, হালকা বের হয়, এর জন্য এই ওষুধটা যদি আপনি ছাগলকে প্রতিদিন 2 বার করে 10 ml করে অথবা 5 ml করে আপনি যদি খাইয়ে দেন, তাহলে পরে এটি অনেক ফলাফল পাবেন। অর্থাৎ তার নাক দিয়ে ঠান্ডাগুলো বের হয়ে যাবে, সেলমা আকারে বের হয়ে গিয়ে আপনার ছাগলটি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এই যে আমার এই ছাগলটির কোনো মতেই ঠান্ডা থামতো না, তার ভিতরে সবসময় একটি ঘড়ক ঘড়ক লেগেই থাকতো। এই জন্য আমি ব্যবহার করেছি এই ওষুধটি। মাত্র 2-3 দিন ব্যবহার করার ফলে, অর্থাৎ একদিনও আমি ফলাফল পেয়েছি, তবে 2-3 দিন ব্যবহার করবেন আপনারা। এটা ব্যবহার করার ফলে তার ভিতরকার যে কাশিটি জমা হয়ে থাকে, কফগুলো জমা হয়ে থাকে, সেই কফগুলো বের করে দেবে, যার ফলে আপনার ছাগলটি সুস্থ হয়ে যাবে অতি সহজে। এটা অত্যন্ত কার্যকরী, এই জন্য আপনাদের সাথে আমি আলোচনা করলাম। দর্শক, আপনারা অবশ্যই ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটি আমি গাভীন ছাগলকে খাওয়াইনি। গাভীন ছাগলকে খাওয়ালে কেমন হবে সেটা বলতে পারছি না, যেহেতু আমি গাভীন ছাগলকে খাওয়াই নাই। আপনারা খাওয়াবেন না, আপনাদের যে ছাগলগুলো গাভীন ছাড়া রয়েছে সেগুলো খাওয়াবেন। আর গাভীন ছাগলকে খাওয়াবেন আপনারা হোমিও ওষুধ, কেননা এতে বাচ্চার কোনো প্রকার ক্ষতি হয় না। এমনি ওষুধের চাইতে হোমিও ওষুধে প্রচুর পরিমাণে আপনার ছাগলেরকে সেভ করবে। সুতরাং আপনারা ওটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর এটা যেগুলো গাভীন নাই সেই সব ছাগলকে খাওয়াবেন। তো দর্শক, পরিশেষে আরেকটি কথা বলি যে আপনারা কম দামে কিভাবে ভালো ওষুধ পাবেন এবং কিভাবে আপনার খামারে লাভবান হবে সেটাকে আপনাকেই দেখতে হবে। দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন না যে মানুষের যেসব ওষুধ রয়েছে এগুলো কিন্তু অনেকটাই ছাগলের ব্যবহার করা যায় এবং কার্যকরী ফলাফল পাওয়া যায়। যেমন এই ওষুধটি, এছাড়াও রয়েছে যদি আপনার ছাগলের পেট ব্যথা হয় তাহলে পরে অ্যাজিন ওষুধ একটা পাওয়া যায়, মানুষের ওষুধ, আপনারা এটাও খাইয়ে দিতে পারেন। আর আপনারা যদি চান তাহলে আমি সে ব্যাপারে একটি বিস্তারিত ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি অন্য কোনো বিষয় জানার থাকে কমেন্ট করবেন, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও আকারে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমি দিয়ে দিব। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি নতুন প্রোগ্রাম নিয়ে আসা পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।